ভেড়া পালন। বাংলাদেশে মোট 1.69 মিলিয়ন ভেড়া লালন পালন হচ্ছে। জাতীয় আয় ও সংখ্যার দিক থেকে বাংলাদেশে প্রাণী সম্পদের মধ্যে ভেড়ার স্থান চতুর্থ। এদেশে প্রাপ্ত ভেড়া উষ্ণ ও আর্দ্র পরিবেশে খাপ খাইয়ে বছরে 2 বার বাচ্চা দিয়ে থাকে। প্রতিবারে 2 থেকে 3টি বাচ্চা দেয়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। এ বাচ্চার মৃত্যুর হার অত্যন্ত কম। চরম অবহেলিত অবস্থায় শুকনো খড় এবং শস্যের অবশিষ্ট অংশ খেয়ে একটি প্রাপ্তবয়স্ক ভেড়া 15 থেকে 20 কেজি পর্যন্ত হতে পারে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি। আপনার বাড়ি কি এই এলাকাতেই? এই এলাকাতেই। তো এখানে কি ভেড়া রাখতে আসছেন? ভেড়া রাখতে আসছি। হ্যাঁ। এই ভেড়া সব আপনার? হ্যাঁ, মুটি আমারই। মুটি আপনার? হ্যাঁ। তো আপনার স্বামী কি করে? ওই বাটায় কাম করে। ভাটায় কাজ করে? কাজ করে, হ্যাঁ। আর আপনি এই ভেড়া লালন পালন করেন? ভেড়া লালন বেশ করি। সুন্দর। টোটাল কত ছিল আগে? আগে ধরুন 10-12টা বেচা হয়েছে। তার মানে 10-12টা বেচার পরেও এখন 10-12টা আছে? আছে, হ্যাঁ। তো বাজারে এর দাম কি রকম? ভালোই না? বালির দাম। বালি দাম। আসলে ভেড়াকে কি কি খাওয়াইতে হয়? ভেড়া ধরুন যে ভুসি খায়, ভাত খায়, সবই খায় ভেড়া। আচ্ছা, তো যাই হোক, ভেড়া থেকে বেশ আয় আসে তো না? ভেড়া থেকে আয় আসে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। একটি ভেড়া 1.5 থেকে 2 কেজি পর্যন্ত পশম উৎপাদন করে থাকে। ভেড়া উৎপাদন বৃদ্ধির হার 12%, যা গরু, ছাগল ও মহিষের তুলনায় অনেক বেশি। বাংলাদেশে ভেড়ার ঘনত্ব বরেন্দ্র এলাকা, যমুনা অববাহিকা এবং উপকূলীয় এলাকার জেলাগুলোতে বেশি। আংশিক অথবা সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় ভেড়া লালন পালন করা যায়। সেক্ষেত্রে প্রতিটি প্রাপ্তবয়স্ক ভেড়ার জন্য 8 থেকে 9 বর্গফুট জায়গার প্রয়োজন হয়। 2 থেকে 3টি বাচ্চা বিশিষ্ট একটি ভেড়ি দৈনিক 2.5 থেকে 3 কেজি পর্যন্ত কাঁচা ঘাস খেয়ে থাকে। 250 থেকে 300 গ্রাম দানাদার খাবার প্রয়োজন হয়। আসসালামু আলাইকুম ভাইজান, একটু এদিকে আসেন, কথা বলি। কি নাম আপনার? আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম। মোহাম্মদ জহুরুল ইসলাম। জি। আপনার বাসা কোথায়? বাসা এইখান, এই পাশেই। এটাই? জি। আচ্ছা, তো এখানে কি করছেন? এই বেড়া ছাগল নিয়ে আছি। তো এখানে তো অনেকগুলো ভেড়া দেখছি, এগুলো কার? এগুলো আমার। সবগুলো আপনার? সবগুলোই। কতগুলো আছে? 50-60টা ভেড়া আছে। 50-60টা ভেড়া। তো ছাগল আছে কি এর সাথে? ছাগল আছে, কয়েকটা ছাগল আছে। ছাগলের সাথে তো মনে হয় এর আয় একটু বেশি না? একটু বেড়ার একটু আয় বেশি। এর অসুখ বিসুখ কিরকম হয়? বেড়ার অসুখ বেশি একটু কমই হয়। ভেড়ার অসুখও কম হয়? কম হয়, হ্যাঁ। কিন্তু বেড়া পালি বেশি। একটা ভেড়াতে ওজন হয় কিরকম, মাংস কিরকম হয়? মনে করেন যে আমি 10 কেজি 12 কেজি বানাই বিক্রি করি। এর দাম আসে কত? মনে করেন 5,000 4,500 এরকম বেশি। কয় মাস বয়সে ওর বাচ্চা ধারণ ক্ষমতা আসে? ওই 7 মাস 8 মাস, ওই 1 বছরের মধ্যে মনে হয় উনি আবার বাচ্চা দেয়। 1 বছরের মধ্যে? হ্যাঁ, 1 বছরের মধ্যে দেয়। তাহলে তো আমার মনে হয় ছাগলের চেয়ে ভেড়াতে আয় বেশি। আয় বেশি হয়, হ্যাঁ। জি। তো বছরে কয়বার বিয়ান দেয়? 2বার। 2বারে কয়টা বাচ্চা হয়? ওই 3টা করে হয়, 2টা করে হয়, এইভাবে। আর এই প্রাণীটা আমার মনে হয় সব ধরনের খানাই খায়। হ্যাঁ, সব ধরনের খানা, ও গোবরে ঘাসটা সব যা পায়, ওর কাছে কোনো নাই। পানির মধ্যে নেমে পড়ছিলেন না, দেখলেন না? পানির মধ্যে নেমে খেতেছে। পানির মধ্যে যে ময়লা আবর্জনা ঘাস সেটাও খায়? সেটাও জড়া ফেলা দেখে। তো এর বাজারে চাহিদা কেমন? চাহিদা ভালোই আছে। একটি প্রাপ্তবয়স্ক পাঠা দৈনিক 2.5 থেকে 3 কেজি পর্যন্ত কাঁচা ঘাস খেয়ে থাকে ও 200 থেকে 250 গ্রাম দানাদার খাবার প্রয়োজন পড়ে। ভেড়ার দানাদার খাদ্য হিসাবে চাল, গম, ভুট্টা ভাঙা, চালের গুঁড়া, গমের ভুসি, মাসকলাই, খেসারি, মুসুর কালাই, তিলের খোল, নারকেলের খোল ও লবণ ইত্যাদি ব্যবহৃত হয়ে থাকে। তো আপনার
শুরুটা কিভাবে হলো? শুরুটা মনে হয় আমি 2টা বেড়া কিনছিলাম প্রথম 1900 টাকা দিয়ে, 2টা বেড়া, ছোট ছোট বাচ্চা। তখন থেকে মনে হয় যে আমার বছরে ওই দুইটা 6টা হইলো। এমনি আস্তে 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 দেখা যায় যে সব সময়ের জন্য আমার 15-20টা থাকে। আমি দেখা যায় বছরে আমি 50-60 হাজার টাকার বাচ্চা বেশি, বুড়নি বাদ দিই, বুড়নি রেখে দেবো, বাচ্চা আমি 50-60 বেশি প্রতি বছর? প্রতি বছরই। তো এখন গাভী কয়টা আছে? গাভী এখন 7টা গাভী আছে। এসব মনে হয় যে এই ভাদ্র মাসেতেই বিয়ান শুরু করবে, একবার আগুন মাস পর্যন্তই শেষ। তো এগুলো আসলে কি জাতের? এগুলো দেশি, বুঝছেন? হ্যাঁ, এগুলো দেশি বেড়া। তো এরা সবচাইতে ভালো থাকে কোন সিজনে, শীতে না গরমে? এরা মনে হয় যে শীতের সিজনে একটু ভালো থাকে বেশি, কারণ এখন তো গরম, এদের প্রচুর পশম আছে না, গরম বেশি, এই জন্য শীতের দিন একটু সুবিধা হয়। আর এখন একটু গরমে একটু মানে হাঁপায় বেশি। এর সাথে তো আর একটা প্রজাতি পালন করতে পারেন, গারল। হ্যাঁ, গারল আমি কেনার কথা বলছি, তার এখন তো আইনি হারি নেই। গারল কিন্তু বেশ বড় হয়, বড় হয়, ওর নেজ বড়। আমি অনেক জায়গায় দেখেছি গারল বেশ বড় হয়। আচ্ছা, এটা আমি একজোড়া আনবো, একজোড়া আইনে মনে করেন যে ওইগুলো দিয়ে আবার বানালে এগুলা বিদায় করে দেবো। প্রতি 6 মাস পর পর ভেড়াকে কৃমিনাশক ওষুধ খাওয়ানো দরকার। ভেড়ার মাংস নরম, রসালো ও বিশেষ কোনো গন্ধ নেই। ভেড়া ক্ষুদ্র ও মাঝারি চাষিদের অতিরিক্ত আয়ের উৎস। 30টি ভেড়ার একটি খামার থেকে বছরে প্রায় 30 থেকে 50 হাজার টাকা আয় করা সম্ভব। তো জরুল ভাই, আপনার এই ভেড়া লালন পালন দেখে অন্য আরো 2-4 জন কি উৎসাহিত? অনেক জন লিছে, আমার বাচ্চা লিছে, লিয়ে তারা এখন অনেক বেড়া লাগে গেছে। তার মানে আপনার কাছ থেকে 2-4টা বাচ্চা নিয়ে তারা শুরু করছে? জি। তাইলে সর্বোপরি কথা ভালো আছেন? জি, ইনশাআল্লাহ। হ্যাঁ, ইনশাআল্লাহ ভালো। আচ্ছা, ঠিক আছে, ভালো থাকেন, আমি দোয়া করি। শুধু দর্শক, আজ যাচ্ছিলাম অন্য একটি প্রতিবেদনে, হঠাৎই রাস্তায় চোখে পড়লো চমৎকার কিছু ভেড়া। প্রাণী সেক্টরে গরু, ছাগল, মহিষ, এর সাথে কিন্তু আরেকটি প্রাণী যেটি আছে, যেটি আমাদের চোখে সেই রকম মানে যে হাইলাইটস সেটা নাই। এরপরেও একটি কথা আছে, ছাগল ভেড়া। ছাগলের পাশাপাশি কিন্তু ভেড়ার স্থান। ছাগলের মাংস এবং ভেড়ার মাংস প্রায় পাশাপাশি, এর গ্রোথ বেশি, এর ফলন বেশি। যেমনটি এই ভাইয়া বললেন যে প্রতি বছরেই 2বার করে বাচ্চা দেয়, একবার 2টো 3টি 4টি করে পর্যন্ত বাচ্চা পাওয়া যায়। এবং এর এই ভেড়ার যে অসুখ বিসুখ সেটিও কম, খাবারের যে অতিরিক্ত খরচ সেটাও নাই, লালন পালন খুবই সহজ, রোগ প্রতিরোধ ক্ষমতা ওদের বেশি। সর্বোপরি কথা, এটি একটি লাভজনক প্রাণী। যদি সুযোগ থাকে আপনি 2-4টি ভেড়া, এবং এর সঙ্গে ভেড়ার আরেকটি যে প্রজাতি আছে সেটি হচ্ছে গারল। আমি এর আগে একটা প্রতিবেদনে দেখিয়েছিলাম, সে গারল কিন্তু অনেক বড় বড় হয় এবং বেশ মূল্যবান, এর চাহিদা আরও বেশি। তো বন্ধুরা, আপনি যদি পারেন, আপনার যদি সেরকম সুযোগ থাকে, আপনি 2-4টি ভেড়া, গারল, ছাগল এগুলো পালন করতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবারও দেখা হবে, সে হবে অবশ্যই আপনার খামারের সাফল্যের গল্প নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চিত্রপুরী চ্যানেলের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।